আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনাদের পাখিরা এবং আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক সময় দেখা যায় খাঁচার দিকে তাকালে দেখা যায় যে কোনো পাখি ঝিমাচ্ছে বা এক জায়গায় চুপ করে বসে আছে, নড়াচড়া করছে না, চঞ্চলতা নেই পাখির মধ্যে। তো এইটা আসলে কেন হয়? এরকম হলে পাখি ঝিমালে আসলে কি করণীয়, কিভাবে পাখিকে সুস্থ করা যায় বা প্রাণ চঞ্চলতা নিয়ে আসা যায় পাখির মধ্যে? আজকের ভিডিওটিতে আমি এই সম্পর্কে বিস্তারিত বলবো। পাখি ঝিমানোর আসলে অনেকগুলো কারণ থাকে। হতে পারে যে পাখি অসুস্থ বা পাখি দুর্বল, বা হতে পারে যে পাখির আসলে পাখি স্ট্রেসে ভুগছে। তো অনেকগুলো কারণ হতে পারে। তো প্রথম দিকে আসলে খুঁজে বের করতে হবে যে পাখির ঝিমানোর কারণটা কি। কারণ পাখির যদি ঠান্ডা লেগে থাকে সেক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় পাখির ঠান্ডা লাগলে কিন্তু পাখি ঝিমোয়। তো ঠান্ডা লেগেছে কি না আপনি এটা কিভাবে বুঝবেন? তো পাখির ঠান্ডা লাগলে আসলে যেটা দেখে বোঝা যায় সেটা হচ্ছে পাখির দিকে তাকালে দেখা যাবে পাখির নাক দিয়ে পানি পড়ছে, পাখি হচ্ছে ঝিমোচ্ছে, তারপর পাখি বারবার হাঁচি দিচ্ছে। এই বিষয়গুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে পাখির ঠান্ডা লেগেছে। তো সেক্ষেত্রে কিন্তু পাখির ঠান্ডার টনিক দিতে হবে পাখিকে। ঠান্ডা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যে ঘরোয়ভাবে যে ওষুধ দেওয়া যায় সেগুলো দিতে হবে। ওই রিলেটেড ভিডিও আছে চ্যানেলে, সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন ঘরোয়াভাবে কীভাবে সুস্থ করা যাবে। তো এছাড়াও শুধু যে ঠান্ডা লাগলে পাখি ঝিময় ব্যাপারটা এমন না, অনেক সময় কিন্তু দেখা যায় পাখি কিন্তু স্ট্রেসে ভোগে। তো স্ট্রেসে ভোগার কারণে কিন্তু পাখি এক জায়গায় বসে থাকে, চুপচাপ থাকে, পাখি ঝিময়। তা আপনি যদি দেখেন যে আপনার পাখির অসুস্থতার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না কিন্তু পাখি হচ্ছে ঝিমুচ্ছে, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আসলে পাখি যখন খাঁচায় থাকে, একটা খাঁচায় অনেকদিন থাকার ফলে দেখা যায় পাখির আসলে বিষণ্ণতা চলে আসে পাখির মধ্যে। পাখিরও আসলে মন খারাপ হয়, এ ধরনের কিছু ব্যাপার। তো আপনাকে আসলে যেটা করতে হবে, খাঁচার মধ্যে কিছুটা পরিবর্তন আনতে হবে। প্রথমত তো খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই সবসময় রাখতে হবে। এরপর হচ্ছে খাঁচায় কিছুটা পরিবর্তন আনতে হবে, সেটা হচ্ছে আপনাকে খাঁচার মধ্যে কিছু খেলনা দিতে হবে। খেলনা হচ্ছে আপনি খাঁচার মধ্যে দোলনা দিতে পারেন, মই দিতে পারেন। এই ধরনের জিনিসগুলো দিলে দেখা যায় পাখি কিন্তু ছটপটে থাকে। পাখি দোলনায় বসলে দেখা যায় দোলকায় বা মইতে ওঠানামা করে। তখন কিন্তু আসলে পাখির মধ্যে প্রফুল্লতাটা ফিরে আসে। দেখা যায় যখন শুধু একটা লাঠি দিয়ে, আমরা বেসিক্যালি যেটা করি খাঁচায় একটা লাঠি দিয়ে রাখি, তো দেখা যায় লাঠিতে বসে খাবার খায়, পাখির মধ্যে আসলে একঘেয়েমি চলে আসে। তো একঘেয়েমি চলে আসলে দেখা যায় কিন্তু পাখির মধ্যে দুর্বলতা চলে আসে। তো এইটা কাটানোর জন্য, পাখি যেন স্ট্রেসে না যায় তার জন্য বিশেষ করে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে পাখির কাছে খেলনা দেয়া। খুবই কম খরচে আসলে বিভিন্ন ধরনের খেলনা পাওয়া যায় এখন পাখির দোকানগুলোতে বা পাখির বাজারে। আপনি সেখান থেকে কিনে আনতে পারেন। আপনি কিন্তু পাখির কাছে খেলনা দেওয়ার পর আপনি নিজে এর পরিবর্তনটা বুঝতে পারবেন পাখির। আসলে হচ্ছে পাখিকে শুধু ভালো মানের খাবার দিলেই যে পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে, ব্যাপারটা আসলে এমন না। পাখিকে অবশ্যই ভালো মানের খাবার দিতে হবে। পাখিকে শাক সবজি, এক ফুড, সফট ফুড, সিড মিক্স সব ধরনের ভালো মানের খাবারই পাখিকে দিতে হবে। কিন্তু এর পাশাপাশিও খেয়াল রাখতে হবে যে শুধু খাবার দিলে হবে না, পাখি কিন্তু খাঁচায় একঘেয়েমিতে ভোগে। তো এই একঘেয়েমি কাটানোর জন্য অবশ্যই খাঁচার মধ্যে কিছুটা ডিফারেন্ট আনতে হবে। এছাড়াও হচ্ছে পাখির কৃমি হয়েছে কিনা সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। পাখি কৃমি হলে কিন্তু তখনও কিন্তু পাখির মধ্যে এই ঝিমানো ব্যাপারটা দেখা যায়। তাই কৃমি হয়েছে কিনা সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনি যদি পাখির পুপসের দিকে তাকান, মানে হচ্ছে পাখির পায়খানার দিকে যদি তাকান, তাহলে কিন্তু বুঝতে পারবেন পাখির কৃমি হয়েছে কিনা, বা হচ্ছে পাখির সবুজ পায়খানা হচ্ছে কিনা, পাতলা পায়খানা হচ্ছে কিনা, সেই বিষয়গুলোও খেয়াল রাখতে হবে। আসলে খেয়াল রাখতে হবে যে পাখিটা অসুস্থ নাকি আপনি দেখেছেন পাখি সব কিছু ঠিক আছে, সব ব্যাপার ঠিক আছে, কিন্তু পাখি তারপরও ঝিমোচ্ছে। তাহলে কিন্তু বুঝতে হবে যে আসলে একঘেয়েমের কারণে পাখির এটা হচ্ছে। তো সেটা আপনি যেভাবে কাটাতে পারেন সেটা হচ্ছে পাখির খাঁচায় খেলনা দেওয়ার মাধ্যমে। আর যদি পাখি অসুস্থ হয় তাহলে অবশ্যই খুঁজে বের করতে হবে অসুস্থতার কারণটা কি। পাখির কি সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে, নাকি পাখির হচ্ছে কৃমি হয়েছে বা সবুজ পায়খানা হচ্ছে, এই জিনিসগুলো দেখতে হবে। তো এই রিলেটেড আরও ভিডিও আছে চ্যানেলে, আপনারা পাখির সবুজ পায়খানা হলে কি করণীয়, বা হচ্ছে পাখির ঠান্ডা লাগলে কি করণীয়, কৃমি হলে আপনি ঘরোয়াভাবে কীভাবে পাখিকে কৃমি থেকে সুস্থ করবেন, এই রিলেটেড প্রত্যেকটা ভিডিও দেয়া আছে চ্যানেলে। আপনারা চ্যানেল ভিজিট করলেই হচ্ছে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। পাখি পালনে আসলে সফলতা পেতে গেলে অবশ্যই পাখিকে অনেক বেশি ভালোবাসতে হবে, পাখিকে সময় দিতে হবে, পাখি কখন কোন রোগে আক্রান্ত হয়েছে, কিভাবে সুস্থ করতে হয়, এই বিষয়গুলো জানতে হবে। অবশ্যই পাখিরকে খুব ভালো মানের খাবারের পাশাপাশি পাখির কিন্তু ভালোভাবে যত্ন নিতে হবে, বা তার প্রয়োজনটা কিন্তু বুঝতে হবে। তাহলে ইনশাল্লাহ আশা করছি সবাই পাখি পালনে সফলতা লাভ করবেন। পাখি ভালো মানের ডিম দিবে, বাচ্চা
নাড়াচাড়া করবে, হ্যাঁ, পাখি পোষও মানবে। আপনি যদি পাখিকে ভালোবাসেন তাহলে অবশ্যই কিন্তু তার দ্বিগুণে পাখি আপনাকে ফিরিয়ে দিবে। সেটা আপনি নিজেই যখন পাখির সাথে একদম ঘনিষ্ঠ হয়ে যাবে তখন কিন্তু এই জিনিসগুলো আপনি নিজেই বুঝতে পারবেন। তো হচ্ছে আজ এতটুকুই পর্যন্ত। যদি আর কোনো কিছু জানার থাকে বা কোনো পাখির প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, বা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে সেইখানে মেসেজ করে প্রবলেম জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।